দুটো কাঁচা আম টুকরো করে কেটে নিয়েছি, অল্প জল দিয়ে সিদ্ধ করলাম। আর একটা ছাকনা দিয়ে আমের পাল্প বার করে একটা প্যানে দিয়ে দিয়েছি। আর দেব 2 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। এখন ভালো করে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন লেচি কেটে রুটি বানিয়ে নেব। তারপর এভাবে ডিজাইন করে কেটে নেব। এখন একটার সঙ্গে একটা এইভাবে লাগিয়ে দেব আর মাঝে ক্র্যানবেরি দিয়ে সাদা তেলে ডিপ ফ্রাই করে নিলেই রেডি কাঁচা আমের কাঁকড়া পিঠা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।